1700, 1800, 2000 টাকা কেজি। আর প্রতি গাছে 40 থেকে 70 কেজি ফল আসছে। মাশাআল্লাহ, অনেক। জি, আর এই ফলটা মূলত বছরে 2 বার আসে। গাছগুলো যখন পরিপূর্ণ হবে, গাছটি মোটামুটি মূলত 3 বছর বয়স, এই গাছগুলো যখন 5 বছর বা 6 বছর বয়স হবে, প্রতি গাছে 200 থেকে 300 কেজি ফল আসে। এটা হচ্ছে আমার জবা ফুল গাছ। মাশাআল্লাহ, আমার জবা ফুল গাছে তো ফুল ধরা শুরু করছে। মা, এই যে আম গাছও হয়ে গেছে, সব দিয়ে মরি লাগছে, বন্ধ দোকান পাট। নাচ নিয়ে টানছিলাম এই গাছ, ভালো, খুব সুন্দর জবা ফুল গাছ হয়েছে। তো এটা জবা ফুল গাছ আল্লাহর রহমত, আলামিনের অবদান, কারণ আলামিন বেড়া টেড়া রাখছে, তো এই লেগে জবা ফুল গাছটা হয়েছে। তাই একটু আমরা ওইদিকেই যাবো এখন। এখানে বলে কি বলে রামবুটান আছে, গাছ আছে, রামবুটান গাছের বাগান আছে। মূলত আমি ওই বাগানটা আজকে ভিডিও করবো, এবং আমার কাজিন দেশে বাইরে থেকে বড় ভাই আর কি, সে আসছে, ওর সাথে একটু ঘুরবো। নুসরাত কি কুকুরে ভয় পা? আমি তো ভয় পাই, সবাই জানে এটা, কিন্তু ওই এইবার তো ভয় পাইতেছি নুসরাত, কারণ এটা দেখ অন্যরকম কুকুর। যা যা যা, সামনের দিকে যা। আবির, তোমার তো অনেক সুন্দর লাগতেছে চশমাতে। চশমাটা কেটে দিল গো? মার্কেট থেকে কিনে নিয়ে আসছো? দাদা কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালোই আছেন? একলাই তাই নহনে ন পান্ডা দেখাডা নিজে নিজেই। আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালোই আছেন? আপনারা ভালোই আছে? স্কুল বন্ধ না খোলা? ও, তোমাদের তো আর ইন্টার পরীক্ষা নেই, তোমাদের এখানে তো কেন্দ্র না। নুসরাদের তো বিরাট দোকান গেছে কয়েকদিন পড়াশোনার, কি লিগা নুসরাদ তো তো কিন্ডারগার্টেন স্কুলে পড়ে, তারপর আবার যে প্রাইমারি স্কুলে পরীক্ষা দিল, কেন্দ্র পড়ছে ইন্টারমিডিয়েট তোমার রাত প্রাইমারি স্কুলে। 6:30টার সময় গেছি গা, 7:09 পরীক্ষা আরম্ভ হয়েছে। আসসালামু আলাইকুম। সামনে কি দেন? এটা কারবারি তাহলে হেডা কারবারি, এটা কারবারি হেডা কারবারি, আরে রান্না করছুন তাহলে পেয়ে না তো? কয়দিন আগে দেখছিলাম, কবে দিন দেখছিলাম, পেঁপে পেয়েছিল অনেক। এটা তাহলে ভাই কয় শতাংশ টাকা নিচ্ছেন? জায়গা নিচ্ছেন কত নিতে না? জায়গা তোমার 10 শতাংশ। 10? আমি আসতেছি। হাই। হাই। হ্যালো আবির। এই ভাইয়া, এটা কচু আছেন রে, কচু কচু কই গেল? বন্ধ প্রজেক্ট দিয়ে বন্ধ। কারণ না কেউ না থাকলে তো সমস্যা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি আমার দাদার বাড়িতে। আমাদের দাদার বাড়ির কাছে একটা টাইপের নামে একটা প্রজেক্ট আছে, এখানে প্রচুর পরিমাণে ফলের গাছ আছে, গরুর ফার্ম আছে। আমার মেজুর ছেলে, আমার বড় ভাই আর কি,
দেশের বাইরে থাকে, ওইখান থেকে আসছে, তো ওই জন্য আর কি ওরে নিয়ে এখন এখানে আসছি ঘুরতে ভাইয়ার সাথে। এখন আপনাদের পুরো প্রজেক্টটা ঘুরে দেখাবো, আশা করি আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। আপনারা যদি ভিডিওটা পুরোটা দেখেন, যদি ভিউ বেশি হয় তাহলে আমার ভিডিও বানাইতে আগ্রহ হয়। আমি আপনাদের এখন বাগানের ভিতর নিয়ে আসছি। এখন কিছু কিছু গাছ আমার বড় ভাই রুবেল ভাই আর কি আমার ভাইয়া হয়, আমার মৃদু যেটা ছেলে, সে পরিচয় করে দিবে গাছের সাথে আপনাদের কি কোনটা কি গাছ, তারপরে রামবুটান ফলের সহজে গাছগুলো আছে এইগুলা। ভাইয়া এটা কি আম গাছ? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা জানেন আমরা অবস্থান করছি তায়েফ এগ্রোতে। এখানে 2 নং ওয়ার্ড গোয়ারি গ্রাম ভালুকা ময়মনসিংহ অবস্থিত এই এগ্রো ফার্মটা। এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে। আমি শুধু একটা ফল দেখাচ্ছি, এটা হচ্ছে 12 মাসি আম। 12 মাসি আম এখনও এই দিক দিয়ে আম ধরছে, আর ওই দিক দিয়ে আমের যে বইল বলা হয় সেটাও আছে। ঠিক আছে, এটা 12 মাসি আমের একটা জাত, ভালো একটা জাত। আপনারা যদি কেউ ক্রয় করতে চান, নিতে চান, এখানে এসে এটাকে নিতে পারেন। এখনো কাঁচা, কয়েকদিন আগে পাকা ছিল, এখন আমরা খুঁজতেছি যে পাকাগুলা পাওয়া যাবে কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা জানেন আমরা এমন একটি জায়গায় অবস্থান করছি, সেটা হচ্ছে মালয়েশিয়ার ঐতিহ্যবাহী যে ফলটা, যাতে মালয়েশিয়ার খুব পরিচিত একটি ফল রামবুটান, সেই রামবুটান বাগানে আমরা আসছি। এটি অবস্থিত 2 নং ওয়ার্ড গোয়ারি গ্রাম ভালুকা ময়মনসিংহ। এখানে যে প্রজেক্টটার নাম হচ্ছে তায়েব এগ্রো। আমরা সেই তায়েব এগ্রোতে আসছি রামবুটান ফল দেখার জন্য এবং কি খাওয়ার জন্য। ক্যামেরার পিছনে আছেন আমার ছোট বোন নিপু, সে ক্যামেরা পরিচালনা করছেন। আমি শুধু ফলটা দেখানোর জন্য একটু কথা বলছি। এই ক্যামেরাটা যদি একটু ফলের দিকে তাক করানো হয়, এই যে সেই ঐতিহ্যবাহী মালয়েশিয়ান খুব পরিচিত একটি ফল রামবুটান। এখানে ফলটা খুব সুস্বাদু। এখানে আপনারা আসতে পারেন এবং কি ক্রয় করতে পারেন, ফল ক্রয় করতে পারেন এবং কি ফলের চারা ক্রয় করতে পারেন। এখানে যে তত্ত্বাবধানে আছে আমার ভাইগনা সুহেল, সেও এখানে আছে আমার সাথে। সেও এটা এই টোটাল যে প্রজেক্টটা সে এটা পরিচালনা করে। আমি সারা প্রজেক্টটি ঘোরার চেষ্টা করতেছি, পুরাটাই মানে ঘুরে ঘুরে দেখবো এবং কি কথা বলবো। ভাগ্নে আছে, তার সাথেও কথা বলবো। আমার সাথে আছে আমার আর এক ভাগ্নি নুসরাত, আমার সাথে আছে আমার এক ভাতিজা আবিদ, আর ছোট বন্ধু ক্যামেরা নিয়ে আছে আমার ছোট মেয়ে রাইসামণি, সেও ওইদিকে আছে। আচ্ছা, যাই হোক, আমরা যদি আরও সামনের দিকে আরও অনেক কিছু আছে, আমরা যদি দেখার চেষ্টা করি। এবং কি আমার যে ভাইগনা যে এই প্রজেক্টের তত্ত্বাবধানে আছে সুহেল রানা, আমি তার কিছু কথা নেওয়ার জন্য চেষ্টা করব এবং তার সাথে একটু কথা বলবো। আপনারা আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে আপনারা জানেন আমি তায়েফ এগ্রো যে প্রজেক্টটা, সেই প্রজেক্টের মধ্যে আছি। আমার ভাইগনার এই প্রজেক্টের তত্ত্বাবধানে আছে। আমি ওনার কাছে জানতে চাচ্ছি যে আসলেই যে মালয়েশিয়ান যে পরিচিত ফলটা রামবুটান, এই ফলটা আপনারা কত কেজি বিক্রি করেন এবং কি এই ফলটা কি পরিমাণে আসে একটা গাছে, কত পরিমাণ আসে একটু বলবেন প্লিজ। আমাদের এই গাছটি তো লাগাইছি, প্রথম ফল আসছে গত বছর ওই ফেব্রুয়ারি মার্চে। তখন ওই ফলটা আমরা জানুয়ারি বলতে এই জুন মাসে বিক্রি করছি 1800 টাকা কেজি, 1700, 1800, 2000 টাকা কেজি। আর প্রতি গাছে 40 থেকে 70 কেজি ফল আসছে। মাশাআল্লাহ, অনেক। জি, আর এই ফলটা মূলত বছরে 2 বার আসে। গাছগুলো যখন পরিপূর্ণ হবে, গাছটি মোটামুটি মূলত 3 বছর বয়স। এই গাছগুলো যখন 5 বছর বা 6 বছর বয়স হবে, প্রতি গাছে 200 থেকে 300 কেজি ফল আসে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক। আমি আরেকটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গাছ লাগানোর কতদিন পরে ফল আমরা আশা করতে পারি? গাছ লাগানোর 3 বছর পরে ফল পাইছি। 1 বছর পরে পাইছি, তখন ওই আমরা মুকুল নেই নাই, মুকুলগুলো আমরা ছিঁড়ে ফেলে দিয়েছি গাছটি বড় করার জন্য। 3 বছর পরে আমরা কিছু গাছ রাখছিলাম পরীক্ষামূলকভাবে, 50টি গাছে 40 থেকে 70 কেজি এর মধ্যে প্রায় গাছে ফল পাইছি।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই রামবুটান গাছের কি আরো কোনো প্রকারভেদ আছে কিনা, না শুধু একই এক জাত? রামবুটানের প্রকারভেদ বলতে বীজের গাছ, এই আমাদের দিয়েছে কলমের চারা, বীজের গাছ লাগাইলে আপনার এই দেখা যেতে পুরুষ হয়, অর্ধেকের বেশি পুরুষ হয়ে যায়। আর বীজের গাছে ফল আসে অনেক দেরিতে, প্রায় 8 বছর লেগে যায়। আর কলমের গাছে মিনিমাম যদি গাছের পরিচর্যা ঠিক থাকে তাহলে সর্বোচ্চ 2 বছরের মধ্যে ফল আসবে। জি দর্শক, আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে তাইয়েব এগ্রো ইতিমধ্যে আমি আরও কিছু ক্লিপসে বলেছি 2 নং ওয়ার্ড, গোয়ারিগ্রাম, বালুকা, ময়মনসিংহ। এবং কি আমি এটা যারা আপনারা চারা বা এই রামবুটান ফল আপনারা ক্রয় করতে চান, তারা সরাসরি বাইগনা সুহেল তার কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনি আমাদের ভিডিওর মাধ্যমে আপনার ঠিকানা প্লাস আপনার মোবাইল নাম্বার বা আপনারা কি পদ্ধতিতে ইয়া করতে পারেন, এটা একটু যদি বলে দিলেন প্লিজ। যে রামবুটানের চারা আসলে কলমের চারা বাংলাদেশে হয় না, আমাদের ইনপুটের চারা আছে থাইল্যান্ডের NAT গোলাবার, তো 2টা জাতি আছে আমাদের কাছে। আর চারা আমরা 1500 টাকা করে বিক্রি করি। ওই চারা আমরা পার্সেলও বিপি যুগে সারা বাংলাদেশে পাঠাই, তারপর এদিকে এই জায়গায় আসলেও চারা বিক্রি করি। মানে সরাসরি বাগানে এসে যারা নিয়ে যেতে পারবে সরাসরি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠান। তারপর ওই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চারা পাঠাই। জি দর্শক, ইতিমধ্যে আপনারা জানলেন যে এই রামবুটান চারার যে বিষয়টি সে উত্থাপন করলো, সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও দিতে পারে এবং সরাসরি আপনারা প্রজেক্টে এসেও ক্রয় করতে পারেন। আমি আবারও আপনাদের সুবিধার্থে আমি প্রজেক্টের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, 2 নং ওয়ার্ড, গোয়ারিগ্রাম, ভালুকা, ময়মনসিংহ, বিরুনিয়া ইউনিয়ন। সরি, ফোন নাম্বার দেওয়া যাবে কি? ফোন নাম্বারটা আমার বাইকনা সে দিবে, আপনারা তার কাছ থেকে ফোন নাম্বারটা সংরক্ষণ করে নেবেন। আবার ক্লিপসে আমরা আবার ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেব। আচ্ছা, ফোন নাম্বারটা হলো 01819857878। আবারও বলছি 01819857878। জি দর্শক, তখন আপনারা যে এই রামবুটান প্রজেক্টের বিষয়গুলো তুলে ধরা হয়েছিল তা আপনারা জানলেন, বুঝলেন। এবং কি আমরা আশা করছি যে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং পরবর্তীতে অবশ্যই আপনারা আমাদের এই প্রজেক্টে আপনারা আসবেন, দেখবেন এবং কি রামবুটান চারা বা বিভিন্ন জাতের চারা এখানে আছে, বিভিন্ন জাতের ফলের চারা আপনারা এটি ক্রয় করবেন। জি, আমার বাইকনা একটি ফল আমাকে গিফট করলো, এইমাত্র গাছ থেকে ছিঁড়লো। আমি এটা শুধু টেস্টের জন্য খেয়ে দেখাচ্ছি এবং কি নিজে খাচ্ছি। বিসমিল্লাহ। একদম মানে খুবই মিষ্টি, খুবই সুস্বাদু, লিচুর মতো, লিচুর চেয়েও বেশি মিষ্টি আমার কাছে মনে হচ্ছে। এটা একটু কাঁচা কাঁচা ভাব, তারপরে যে পাকা যে ফলটা থাকে একদম লাল। নভেম্বর ডিসেম্বরে ফলটা থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার বড় ভাই রুবেল ভাই আমার মেয়েরে ফল ছিলাই দিছে, এখন আমার ভাতিজা আবিত্রেও ফল ছিলাই দিতেছে। তো তারা বাচ্চা মানুষ, তারা খাওয়ার পরে অনুভূতিটা কি সেটা জানাবে। ভাইয়া তো অনুভূতি জানাইছি আপনাদের যে কেমন ফলটা কেমন সুস্বাদু, তারপরে একদম নিচুর চেয়ে বেশি মিষ্টি। এখন এই যে আমার ভাতিজা তো অলরেডি বিজয় চিহ্ন দেখা দিচ্ছে, মানে খুবই ভালো। আর আমার মেয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি, নুসরাত কেমন লাগতেছে? ভালো। ভালো? লিচুর মতো না লিচুর চেয়ে বেশি ভালো? লিচুর মতো। আর আবিদ? লিচুর চেয়ে বেশি ভালো। লিচুর চেয়ে বেশি ভালো। তাহলে কি লিচুর চেয়ে বেশি এটা খাইতে পছন্দ না? বাগানের একটা ভিউ আমি আপনাদের দেখাই। বিশাল একটা এরিয়া নিয়ে বাগানটা। এর মধ্যে শুধু রামবুটান গাছ আছে তা না, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, খেজুর গাছ আছে, কলা গাছ আছে, বড়ই গাছ আছে, এভোকাটো আছে, লঙ্গান, এভোকাটো। তারপরে আমি সামনের দিকে আগাচ্ছি এবং আপনাদের পুরো বাগানটা ঘুরে দেখাচ্ছি। আর আমার মেয়ে তো জ্বর, কাশি, তারপরে সে কষ্ট করে আমার সাথে আসছে। আমার ঠিক আছে? ড্রোন তো আমি চালাইতে পারি না, ড্রোন আমার হাজব্যান্ড চালায়। সুমন যদি আমাদের সাথে আসতো তাহলে হয়তো আপনাদের ড্রোন ক্যামেরা দেখাইতে পারতাম পুরো বাগানটা একসাথে। এখন আমি যতটুকু পারতেছি ক্যামেরাটা দেখাইতেছি।
আর আমারটা যেহেতু গুফুর নাইন এটা তো জুম করা যায় না, তাই যতটুকু পারতেছি হেঁটে হেঁটে দেখাইতেছি আর কি। আমার ঠিক আছো নুসরাত? তোমার কাছে ফলটা কেমন লাগছে সত্যি সত্যি? মিষ্টি। মিষ্টি? তাহলে যাও সামনের দিকে, আর কখনো না। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার এই প্রজেক্টের মধ্যে কি কি মানে ফলের চারা কি কি ফলের চারা আছে? শুধু রামবুটান না 12 মাসি আম, আরো যদি বিভিন্ন জাতের কোনো চারা থাকে তাহলে আপনি আমাদের আমাদের ভিডিওর কাছে মধ্যে চারা আছে, এই যে একটু বলেন। এগুলো থাইল্যান্ড থেকে ইনপুট করা রামবুটানের চারা এটি। হ্যাঁ, তারপর আরেকটা আছে অ্যাভোকাডো। এটা কি? অ্যাভোকাডো আমি যদি একটু ক্যামেরাটা এখানে দেখানোর চেষ্টা করি। এটি হলো কলমের অ্যাভোকাডো। এটি লাগানোর 2 থেকে 3 বছর পরতেই ফল আসবে। ওটি হলো রামবুটানের চারা। এই গাছটাই তো না? জি। তারপর কাটিমো নাম বাড়ি 11 আম দুটাই আছে 12 মাস। হ্যালো গাইস। লঙ্গান আছে চাইনা, পিং পং লঙ্গান ও সাদা লঙ্গান, হোয়াইট লঙ্গান দুটাই আছে। এটা হলো চাইনা লঙ্গান, পিং পং লঙ্গান। কোনটা চায়না লঙ্গান? এটা চাইনা লঙ্গান, একটা হলো পিং পং আর একটা হচ্ছে হোয়াইট লঙ্গান। মানে এটা চায়না লঙ্গান? জি, এটা হচ্ছে পিং পং আর ওটা হচ্ছে হোয়াইট সাদা লঙ্গান। এটা হচ্ছে সাদা আর কি, জি, আর এটা হচ্ছে পিঙ্ক। পিঙ্ক। প্রিভিয়াস প্রচুর পরিমাণে চারা এখানে, তো চারাগুলো আমরা আর কি দেখাচ্ছি। ভাইয়া মিয়া বিয়ে আমরা সবাই চারা যেখানে রাখছি এখানে আসছি, এই যে আপনাদের দেখাচ্ছি এখানে প্রচুর পরিমাণে চারা। এগুলো বাইরে থেকে আনা, থাইল্যান্ড থেকে আনা চারা না? আপনারা যদি এই চারাগুলো নিতে চান, খুবই ভালো মানের চারা এবং খুব প্রচুর পরিমাণে ফল ধরে। আপনারা তো শুনলেন তখন ভাইয়া বললো, তারপরে সোহেল বললো। আর তারপরে আমের চারা আছে, 12 মাসি আম না? এখানে যেহেতু গরুর ফার্ম আছে, এই যে গরু বাহিরে ঘাস খাচ্ছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট গরু আছে 2-3টা, খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর এখন আমি আপনাদের মানে খামারের ভিতরটা আর কি নিয়ে যাব। আসলে রামবুটান বাগানে কেন গরুর খামার দিচ্ছে এই সম্পর্কে এখানে যে তত্ত্বাবধান আছে সোহেল জিজ্ঞেস করবো। সোহেল, এটা কি? ঘাস কাটা মেশিন। ও, ঘাস কাটা মেশিন। এভাবে রাইকে রাখতে না তো নষ্ট হয়ে যাবো। আপনাদের ক্যামেরায় কেমন লাগতেছে জানি না, কিন্তু বাস্তবে আমি দেখতেছি খুবই ভালো লাগতেছে দেখতে। এক একটা গরুতে কতটি মাংস হবে সোহেল? 5 মণ হইব, 7 মণ আছে, 6 মণ 5 মণ 7 মণ এরকম করে অনেক। তে আমার আগে বলো যে বন্ধ হয়ে গেছে মানে না, এই যে রামবুটান বাগানে বা ফলের বাগানে গরুর খামার কি লিগে? গরুর খামারটা হইলো রামবুটান গাছে আসলে রাসায়নিক কোনো সার দেওয়া হয় না, তো আর রাসায়নিক সার দেওয়াটাও ঠিক না, জৈব সার দেওয়া হয়। তো তাই এর জন্য আমাদের অনেক গোবরের দরকার। তারপর গোবরটা পাওয়া যাইতেছে, আরও কিছু ঘাস হয়, গাছটা আবার গরু খেয়ে ফেলে। গরুর খাওয়াইতেছি। আবার গরুর গোবর থেকে জৈব সারটা পাওয়া যাইতেছে। বছরে 2 থেকে 3 বার গোবর দেওয়া হয় গাছে, মিনিমাম 4 বার গোবর দেওয়া হয় বছরে। অনেক গোবরের দরকার। চলো সামনে তোমার গরুগুলো দেখি। আমি তো ছোটোখাটো ইউটিউবার রয়মানি চিত্রপুরী, যে উনি এসে এই খামারে ভিডিও করে নিয়ে গেছে, বাগানে ভিডিও করে নিয়ে গেছে। ওই ভিডিওতে প্রায় 3-4 হাজার চারার মতো বিক্রি হয়েছে রামবুটান। আশা করি আমার ভিডিও দেখে আপনারা চারার জন্য অর্ডার করবেন, চারা নেবেন এবং আপনাদের বাড়ির আঙ্গিনায় বা ছাদে চারা লাগাবেন। বাণিজ্যিকভাবে করতে চান এটা চারা দেওয়া যাবে। বাণিজ্যিকভাবে করলে এটা লস হবে না, কারণ এই ফলের দাম বাজার প্রাইস সম্ভবত 2-10 বছরের করতে আর কম। বিশাল সাইজ, হয়তো আমি আপনাদের বুঝাইতে পারতেছি না ক্যামেরাতে, কিন্তু বিশাল বড় গরুটা। কয় কেজি দুধ দেয় এই গরুটা? এখন তো আপাতত দুধ দোয়ানি বাদ দিছি, কারণ গরুটা গাভিন আছে, গাভ আছে। আর যখন দোয়াইছি তখন 22 কেজি 24 কেজি দুধ দোয়াইছি। 22 থেকে 24 কেজি দুধ 22 থেকে দিচ্ছে। 24 কেজি দুধ। সামনে তোমার গরু আছে না? হ্যাঁ, গরু আছে। হট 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 হট। বসে আরাম করতেছে। খাবার খাইছে তো আরাম করতেছে। বিকাল টাইম আপনাদের একটু আমি দেখাই, প্রত্যেকটা গরুতেই 5 কেজি কয় মণ করে, 5 মণ 7 মণ 6 মণ করে আছে মাংস হবে, এরকম অবস্থা। গরুগুলো খুবই গ্রোথ এবং খুবই ভালো, আমি আপনাদের দেখাচ্ছি। আর আমাদের গোয়ালিটা হয়েছে অন্যরকম। হয় একদম চারি না, পরিষ্কার, চারি না। আমরা ওই যে ড্রামে খাবার দিই,
আমি খাবার দিয়ে আমরা পরিষ্কার করে একদম পরিষ্কার আপনারা দেখেন আমি আপনাদের দেখাচ্ছি খাবারটা কোনো রোগ জীবাণু নাই কোনো কিছু নাই একদম এই যে পরিষ্কার আর গরুগুলার দেখেন গ্রোথগুলো দেখলে বুঝতে পারবেন যে তারা কতটা হৃষ্টপুষ্ট গরুগুলা নিচে খাওয়ার ফলে গরুগুলার ঘাড় অনেক মোটা হয়েছে ঘাড়টা গরুর ঘাড় ভীষণ মোটা ভীষণ নিচে খাওয়ার ফলে এই ঘাড়গুলো অনেক মোটা হয় এই যে এটা। এই যে গাড়টা কি নিচে খাওয়ার ফলে মোটা হয় হ্যাঁ, অনেক মোটা। তারা সব গরু এখন আলামাইশ করতেছিল বাট আমরা ভিডিও করার কারণে গরুগুলো এখন দাঁড়ায় যাচ্ছে আপনাদের আমি দেখাই দুই সাইডের গরুগুলা এই যে জি দর্শক, এতক্ষণ আমরা আপনাদের সাথে ছিলাম, আপনারা আমাদের সাথে ছিলেন, সেই জন্য আপনাদেরকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই ঠিকানাটা বলে দিয়েছি। আমি আবারও ভিডিওতে শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই মালয়েশিয়ান এবং থাইল্যান্ডের ঐতিহ্যবাহী যে ফলটা রামবুটান, সেই ফলের প্রজেক্টটা হচ্ছে তাইফ এগ্রো। এই তাইফ এগ্রোটা অবস্থিত 2 নং ওয়ার্ড গোয়ারিগ্রাম বিরুনিয়া ইউনিয়ন ভালুকা ময়মনসিংহ। এখানে আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনারা চারা ক্রয় করতে পারেন, ফল ক্রয় করতে পারেন, এবং কি আমাদের যে স্ক্রিনে এই প্রজেক্টের নাম্বারটা দেওয়া হয়েছে সেই স্ক্রিনের নাম্বার দেখে আপনারা ফোন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সেই পর্যন্তই আরও আগামীর কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি রুবেল আহমেদ বিদায় নিচ্ছি, এবং কি আমার পিছনে ক্যামেরার পিছনে যিনি আছেন এই চ্যানেলের যিনি মালিক নিপু, আমার ছোটো বোন, তার সাথেও থাকবেন, তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি রুবেল আহমেদ। আল্লাহ হাফেজ।